তো কতবার বলছি আমার রুমে আসিস না। দাঁড়াও, তোর আজ 12টা বাজাবো, এখানে এখন রেখে দেই। তোর যে আজ কি করবো তুই বুঝতেই পারবি না। এই যে এখন গামলাটা দিয়ে দেই। হায় হায় রে মা, আমারে বাঁচাও বাঁচাও। কি রে, আমার বাচ্চা মনে হয় চিল্লাচ্ছে। দেখি গিয়ে দেই কি হইছে। হায় হায় রে, আমার বাচ্চা এখানে কেন? আমি তো এটা তুলতেই পারছি না। কে আসো, আমার বাচ্চারে বাঁচাও। দেখি এখন তাড়াতাড়ি নিমকির ঘরে যাই, কলাটা নিয়ে এখন পালাই। বন্ধুরা, তারপর বাচ্চারে কেমনে বাঁচাইলো তা দেখার আগে আপনি যদি মাকে ভালোবাসেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। আরে দাঁড়া, আমি তুলে দিচ্ছি। আরে কত সুন্দর বাচ্চাটারে কে এখানে রাখছিল। কিউট বাচ্চা তো এটা।